এমন একটা ফিশ ফ্রাই যেটা ভাঙলে বেরোবে প্রচুর চিজ, আর যেটা হবে এত বড়। হ্যাঁ, সেটারই খোঁজে আমরা চলে গেছিলাম আজকে হাউস অফ বুকার্সে। ভেটকি মাছের বড় বড় ফিলেট, তার মধ্যে চলে এলো চিজের ফান্ডা, সুন্দর করে স্টাফড করে আর একটু ওপর দিয়ে ভালোবাসা ছড়িয়ে তারপর চলে গেল ব্রেড ক্রামসে আর ডিপ ফ্রাইড হতে। দেখতে দেখতেই চলে এলো আমাদের একটা প্লেট। সুন্দর না? ওরা কাসুন দিয়ে টমেটো সস দিয়ে সার্ভ করে, আর ভেঙে এক কামড় মারতেই ব্যাস তুমিও বলবে বহুত আচ্ছা বহুত আচ্ছা। তাহলে ঝটপট করে এসো, খাওয়া দাওয়া করো আর বলো হাও মাও খাও।